হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যাদের বাজেট 15,000 টাকার আশেপাশে তারা চাচ্ছেন একটা পিসি বিল্ড করবেন অথবা পিসি বিল্ড করার চিন্তা করতেছেন, তাদের জন্য আজকের আমাদের এই পিসি বিল্ডটা এটা কোরাই 7 প্রসেসর দিয়ে থাকবে। আমরা প্রসেসরটা আজকে একটু আপ রাখার চেষ্টা করছি, অনেকে একটু আপ প্রসেসর দিয়ে একটু রিজনেবল বাজেটের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই প্রসেসরটা ইন্টেল কোরাই 7 দিয়ে। তো আজকের আমাদের প্যাকেজ প্রাইস থাকতেছে মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকায় আপনারা কোরাই 7 প্রসেসর দিয়ে আজকের আমাদের এই পিসি বিল্ডটা নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আইডিয়া হবে কোরাই 7 এর ভিতরে এবং বাকি কম্পোনেন্টগুলো আমরা কি কি রাখার চেষ্টা করছি 14,500 টাকার ভিতরে। তো প্রসেসরটা থাকবে ইন্টেল কোরাই 7 এর 4th জেনারেশন প্রসেসর এবং মাদারবোর্ড হিসেবে থাকবে ইসনিকের H81 এর একটা মাদারবোর্ড। সবগুলো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে। এবং র্যাম হিসাবে থাকবে 8 জিবি র্যাম, এটা আমাদের কাছ থেকে আপনার ওয়ারিয়র ব্র্যান্ডের এই র্যামটা পেয়ে যাবেন। এবং পাশাপাশি এসএসডি থাকবে 128 জিবি স্টোরেজ দিয়ে, একদম সুপার একটা অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে 3 বছরের। কিং স্পেস ব্র্যান্ডের এই এসএসডিটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজের ভিতরে আমরা কিবোর্ড মাউস হিসেবে কম্বো রাখার চেষ্টা করছি, পিসি পাওয়ারের অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি সহ, নিউমেরিক কিবোর্ড সহ, নিউমেরিক কি সহ আপনাদের কাছ থেকে এটা পাবেন। দুইটা একসাথেই পিসি পাওয়ারের কিবোর্ড এবং মাউস দুইটা একসাথে পাবেন 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং মনিটর থাকতেছে স্টারাক্সের একটা মনিটর, 19 ইঞ্চি মনিটর, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে এই বিল্ডের সাথে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা চাইলে র্যাম রোমের কম্বিনেশন কিন্তু চেঞ্জ করতে পারবেন, এসএসডি 128 থেকে 256 অথবা 8 জিবি থেকে 16 জিবি, দুইটা ভ্যারিয়েন্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে জাস্ট প্রাইসটা অথবা অ্যাডজাস্ট করা লাগতে পারে এবং পাশাপাশি মনিটর চাইলে আপনারা চেঞ্জ করতে পারবেন, দুটো অপশন এখানে অ্যাভেলেবেল রয়েছে। এবং ক্যাসিং হিসাবে থাকতেছে ব্ল্যাক কালারের খুবই সুন্দর একটা ক্যাসিং, চাইলে আপনারা ক্যাসিংয়ের ব্র্যান্ডও কিন্তু চেঞ্জ করতে পারবেন, আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। তো সেই জন্য আমাদের সব ভিজিট করতে হবে। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, কম্পিউটার সিটি সেন্টার, লেভেল 3, 350-এর এই টেকমুন বিডিতে আসলে আপনারা সবগুলো পিসির কম্পোনেন্ট কিন্তু আলাদা আলাদা দেখে নিতে পারবেন, অথবা আপনারা কুরিয়ারে চাইলেও নিতে পারবেন। সেই ক্ষেত্রে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন কনফার্ম করার জন্য, বাকিটা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেওয়ার অপশন রয়েছে। বাংলাদেশের 64 জেলা আমরা কুরিয়ার করে থাকি। তো আজকের এই পিসি বিল্ডের সাথে আমরা যে প্যাকেজ প্রাইস রাখা হয়েছে মাত্র 14,500 টাকা। 14,500 টাকা আপনারা কোরাই 7 এর প্রসেসর দিয়ে কিন্তু এই পিসি বিল্ডটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো 14,500 টাকা কী কী থাকতেছে সবগুলো আমি একটা একটা করে শেয়ার করছি, এরপরে আমি লাস্ট সংক্ষেপে একটা ওভারভিউ করে দিচ্ছি। প্রসেসর থাকবে ইন্টেল কোরাই 7 এর 4th জেনারেশন প্রসেসর এবং মাদারবোর্ড থাকবে ইসনিকের H81 এর একটা মাদারবোর্ড এবং পাশাপাশি র্যাম থাকবে ওয়ারিয়র ব্র্যান্ডের একটা র্যাম 8 জিবি। এসএসডি থাকবে M.2 256 জিবি কিং স্পেস ব্র্যান্ডের, এটাও কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে। কিবোর্ড মাউস কম্বো হিসেবে থাকতেছে পিসি পাওয়ারের কিবোর্ড মাউস কম্বো, এটা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন। এবং মনিটর থাকতেছে স্টারাক্সের একটা 19 ইঞ্চি মনিটর, এলইডি মনিটর। এবং পাশাপাশি ক্যাচিংটা থাকতেছে ব্ল্যাক কালারের ট্রান্সপারেন্ট গ্লাস সহ, এদিকে পাবেন খুবই সুন্দর একটা ক্যাচিং। তো সবগুলো কম্পোনেন্ট দিয়ে আমরা প্যাকেজ প্রাইস রাখছি মাত্র আজকে 14,500 টাকা। 14,500 টাকা দিয়ে আপনারা কোরাই 7 প্রসেসর দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।